আসসালামু আলাইকুম। 2020 সালের করোনা পরবর্তী পরিস্থিতিতে ঢাকায় বসে থেকে থাকতে হাঁপিয়ে উঠছিলাম, তাই হঠাৎই দুই তিন বন্ধু মিলে ঠিক করলাম সিলেটে ছোট্ট একটি রোড ট্রিপ। কোলাহলমুক্ত পরিবেশে থাকতে চাইলে ছোট ছোট সবুজ চা বাগান পরিবেষ্টিত শ্রীমঙ্গল আদর্শ জায়গা। আমাদের প্রথম ব্রেক উজানবাটিতে, প্রচন্ড ক্ষুধা লেগেছে। এখন বাজে সময় 7:40। তো আমি বিফ অর্ডার করেছি, সাথে পরোটা আর চিকেনও অর্ডার করা হয়েছে। দেখি খাবারের কোয়ালিটি কেমন, খাবার আসুক তাহলে আপনাদেরকে আবার দেখাবো। চা কন্যার দেশে আপনাদেরকে স্বাগতম। এখন রাত বাজে 10:30। শ্রীমঙ্গলে ভেবেছিলাম যতটুকু ঠান্ডা হবে, ঠিক ততটুকু ঠান্ডা নেই। ভালোই লাগছে, ওয়েদার খুব প্লেজেন্ট। জি হ্যাঁ, চলে এসেছি আমাদের আজকের গন্তব্যে, হিমাচল রিসোর্ট শ্রীমঙ্গল। গ্র্যান্ড সুলতানের খুব কাছে এই রিসোর্টটি, ছোটোখাটো ছিমছাম। আমরা দুটি রুম নিয়েছি, একটিতে একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড, তিনজন শোয়া যাবে। রুমে কোনো এসি নেই, ফ্যান আছে। তবে মনে হয় না আমার শ্রীমঙ্গলে খুব বেশি গরম না পড়লে এসির প্রয়োজন আছে। আমাদের দ্বিতীয় রুমটিতে রয়েছে একটি ডাবল বেড। ওকে, সবাইকে গুড নাইট। সকালবেলা আস্তে ধীরে ঘুম থেকে উঠে চলে গেলাম নাস্তা করতে শ্রীমঙ্গলের পাঞ্চি রেস্টুরেন্টে।
শ্রীমঙ্গলের পানসির খাবারের অভিজ্ঞতা উফ জাস্ট ভয়াবহ। লাঞ্চ টাইম, সকালের নাস্তার যে ভয়াবহ অভিজ্ঞতা পেয়েছি তাই আর কোনো রিস্ক না নিয়ে আমার সেই পূর্বপরিচিত এবং সবসময় পছন্দের কুটুম বাড়িতে চলে যাই। ভাতের সাথে আমরা অর্ডার করেছি চিকেন সাত করা, ভেজিটেবল কড়াই, ডাল ভর্তা আর বল ভুনা। বল ভুনাটা এখনো এসে পৌঁছায়নি। আয়েশি একটা লাঞ্চের পর আমরা চলেছি মাধবপুর লেকের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত এই মনোরম লেকটি। মাধবপুর চা বাগানের প্রতিষ্ঠা 1894 সালে। ১৯৬৫ সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে এই লেকের তৈরি। মাধবপুর হ্রদটির আয়তন প্রায় 50 একর। গোধূলির সোনালি আলোতে ছোট ছোট চা গাছ পরিবেষ্টিত টিলা আর স্বচ্ছ পানির সক্ষতা সত্যি মুগ্ধ করে তোলে। শীতকালে অতিথি পাখির দল আসে এই হ্রদে। Will you hold me?
Will you be able? Oh, I wonder about the other side, places that I've never seen, traveling the other side, places that I've never seen. Oh, well, I pack my bag. What should I bring? Just my toothbrush or my laptop? When I come your way, will you guide me the way till I'm lost in the fog? Side places.